এই বছরে রথের মেলায় দেখা হলো বাবুর সাথে। খুব করে ইচ্ছে হলো ধরি বাবুর দুটো হাতে। ও বাবু, তুই আগের মতো আমার জন্যে কাঁদিস বুঝি? জানিস আমি জোছনা রেতে এখন কেবল তোকেই খুঁজি। ঘুম আসে না জানিস বাবু, চামড়া এখন জড়ো। তোর বিটিটো সৌন্দর্যে আমার থেকেও আরো। অবাক হচ্ছিস, হওয়ারই কথা, দুমাস তখন পেটে। তুই তো খবর রাখলি না কো, জীবন যেছে পটে। কানের পাশে চশমাখানা পাল্টে গেল কবে? তোর বিটিটোর বয়স এখন 7 কি 8 হবে। আমি তোকে ঠিক চিনেছি, স্বামী বলে কথা। ভাবিস নিকো কাকপক্ষী জানে না সেই কথা। লিচু জেতের মেয়ে ছিলাম, হয়নি ঘরে ঠাই। রথের মেলায় পাঁপড় বেচি খুদকুড়ো যা পাই। আমিও খাই বিটিও খায় বরাতে যা জুটি। ভাবিস না কো উচ্চ বংশ, তোরই রক্ত বটে। রথের মেলায় বউকে নিয়ে দেখতে এলি ধুম, বুকের ব্যথায় আমার আজও হয় না ভালো ঘুম। যেদিনকে তু চাকরি নিয়ে এলি আমার পাড়াতে, সেদিন আমার ভাবুন দেখে পারিসনি চোখ ফেরাতে। রোজই হতো চোখের দেখা, মোল মেলালি চেঁচে। মারাং মরুম থানে গিয়ে শ্যাঙা করালি সেজে। কত সোহাগ দিলি বাবু, ভুলতে আজও পারিনি। তুই ভেবেছিস মরেই গেছি, কিন্তু আমি মরিনি। চাকরি বদল করলি হঠাৎ, লটিস কিছু দিলি না। একলা একলা গুমড়ে মরি, কাউকে ব্যথা বলি না। তোর বউটা আমার থেকে ডেরা খাসায় বটে। তোর নামেতে সিঁদুর ল্যাপা চুলের সিঁথি পাটে। পেছন ফিরে চাইলি না কো, খুব ব্যস্ত বই কি? আকাশ থেকে তারা খসলে চাঁদের মনে রয় কি? দেখলাম তোর বছর চারেক ছেলেও আছে একটা। কেমন যেন কষ্ট হলো দেখে রে ওর মুখটা। ছেলে কি তোর জন্ম থেকেই অমন্তর অক্ষম? খুব অসহায় লাগছে দেখে এক রত্তি সম্বল। অভিশাপ তো দিইনি কভু, তবে কেন এই সাজা? যারা আজকে ভিকারিনী, কাল হয়তো ছিল রাজা। পুরনো সব রাগ ভুলে তাই নামটা ধরেই ডাক দিলাম। ও বাবু, তুই শোন কেন রে, একটা কথা বলছিলাম। গলাখানি শুনেই যে তোর আটকে গেল পা, এমন ভাবে দেখা হওয়ার কথাই ছিল না। আদর করে কোলে নিলাম সতীন রানীর ছেলে। যতই হোক দেহেতে ওর তোর রক্তই চলে। পাপড় ভাজা হাতে নিয়ে হাসলো খোকা যখন, অভিমান আর অপমান সব ভুলেই গেলাম তখন। অনেক সুখী হরে তুরা, মোদের লেগে ভাবিস না। মোদির কথা এ জন্মে অক্ষিতে টের পাবে না। সিঁদুর পরি তোর ভালোতে, শাঁখাও হাতে রেখেছি। আজকে আমি রথের মেলায় তোর অনুতাপ দেখেছি।